নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু শর্মিলাস কিচেন। আজকে একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি ডাল পুরি। ডাল পুরি আপনারা ব্রেকফাস্টে আলুর তরকারি বা আলুর দম দিয়ে সার্ভ করতে পারেন। চলুন তাহলে রান্নাটি দেখে নিই। প্রথমে 1 কাপ ছোলার ডালকে ভালো করে ধুয়ে 1 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর ডালের জলটা ঝরিয়ে নিয়ে ডালটাকে একটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে ডালটাকে বেটে নেব। এবার ডালপুরির পুরটা বানাবার জন্য কড়াইতে 2 টেবিলস্পুন মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা ছোলার ডালটা। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে 1 টিস্পুন গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী নুন এবং 1/2 টিস্পুন চিনি। এবার এই উপকরণগুলোকে ভালো করে ডালের সাথে মিশিয়ে নিতে হবে এবং কন্টিনিউ নেড়ে যেতে হবে যতক্ষণ না কড়াই থেকে ডালটা আলাদা হয়ে যাচ্ছে। বন্ধুরা, সবশেষে আমি এখানে একটা ভাজা মশলা অ্যাড করেছিলাম। গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা ভেজে নিয়ে তাকে গুঁড়ো করে 1 টিস্পুন আমি এখানে অ্যাড করেছি। কোনো কারণে সেটা দেখাতে না পারার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এবার ময়দাটাকে মেখে নেব। এখানে 400 গ্রাম মতন ময়দা নিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে নুন, সামান্য পরিমাণে চিনি এবং সাদা তেল। নুন, চিনি, সাদা তেলটা ভালো করে ময়দার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার হাতে করে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে ময়দার গায়ে ভালো করে মাখিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 20 মিনিট মতন রেখে দেব। 20 মিনিট বাদে ময়দাটাকে আবার একটু ভালো করে মেখে নিয়ে এবার এর থেকে লেচি কেটে নিতে হবে। এরকম সাইজের লেচি তৈরি করে নিচ্ছি। নর্মালি আমরা লুচি তৈরি করার সময় যেরকম সাইজের লেচি তৈরি করি তার থেকে সামান্য একটু বড় সাইজের লেচি এখানে তৈরি করে নিতে হবে। এবার ডালপুরিগুলো বেলে নেওয়ার পালা। প্রথমে একটা লেচি নিয়ে তাতে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার এটাকে একটু ছোট করে বেলে নেব। ঠিক এরকম সাইজের বেলে নেওয়ার পর এর মাঝখানে আমি ডালের পুরটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ মতন ডালের পুর আমি দিচ্ছি। পুরটাকে এইভাবে মাঝখানে রেখে চারিদিক দিয়ে এইভাবে মুড়ে দিতে হবে। চারিদিক দিয়ে এইভাবে মুড়ে দিয়ে মুখটাকে এরকম চেপে বন্ধ করে দিতে হবে। এবার আবারও একটু শুকনো ময়দা ছড়িয়ে পুরিটাকে বেলে নেব। খুব হালকা হাতে বেলতে হবে যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না যায়। হালকা হাতে এপিট ওপিট করে বেলে নিলে কিন্তু পুরটা আর ভেতর থেকে বেরিয়ে আসবে না। ঠিক এইভাবে বেলে নিতে হবে।
এবার ডালপুরিগুলো ভাজবার জন্য কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে পুরি এর মধ্যে ভেজে তুলে নিতে হবে। প্রথমে একটা দিক ভেজে নিতে হবে, তারপর একটা দিক হয়ে গেলে আরেক দিক উল্টে দিতে হবে। এইভাবে দুই দিক উল্টে পাল্টে এরকম ভেজে নিলেই কিন্তু ডালপুরি একদম রেডি। তাহলে গরম গরম পরিবেশন করুন এই ডালপুরি, আর আমাকে লিখে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন, এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।